পাখি মানুষের জীবনের সাথে এতপ্রতভাবে জড়িত। মানুষ পাখি লালন পালন করে, পাখিকে খাদ্য হিসাবে গ্রহণ করে, গৃহপালিত প্রাণী হিসাবেও মানুষ রেখে দেয়। কিন্তু কেমন হয় যদি আপনার পাখির ভয়ে বাইরে ছাতা নিয়ে বের হওয়া লাগে, বা এই ভয় বিরাজ করে যে যে কোনো সময় পাখি আপনার বাচ্চাকে উঠিয়ে নিয়ে যেতে পারে? এমন কথা শুনে গা শিউরে ওঠার মতোই অবস্থা হয়ে যায়। তো এরকমই অবাক করা কিছু পাখিদের নিয়ে কথা বলবো যারা খুবই ডেঞ্জারাস হয়ে থাকে। আমি নূর হোসেন আকাশ আছি আপনাদের সাথে। তো চলুন সরাসরি চলে যাই মেইন ভিডিওটিতে। নাম্বার 5-এ আমরা যে পাখিটি নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে বার্ডেড ভালচার। এটা দেখতে এতটাই ভয়ানক যে এটাকে দেখেই আপনি অনেক বেশি পরিমাণে ভীত হয়ে যাবেন। এবং এটার সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এটা পাখি হয়েও হাড় খায়। কেমন অবাক করা জিনিস না? পাখিও হাড় খায়। এবং তাই নয়, এর খাদ্যের 90% অংশেই হাড় থাকে। কিন্তু এই পাখিটি হাড় নিজের দাঁত দিয়ে ভাঙতে পারে না। হাড় ভাঙার জন্য এটি হাড়টিকে নিয়ে আসমানে উড়ে যায় এবং আসমানের অনেক উপরে যাওয়ার পর হাড়টিকে নিচে ফেলে দেয়। ফেলে দেওয়ার পর যখন হাড়টি নিচে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, তারপর এই পাখিটি সেটিকে খাদ্য হিসেবে গ্রহণ করে নেয়। তো একটা পাখি যেটা হাড় খেতে পারে সেটা কতটা ডেঞ্জারাস হতে পারে সেটা আপনি নিজেই ধারণা করে নিন। নাম্বার 4, ক্রাউন্ড ঈগল বা আসমানের চিতা। এটি ভয়ানক পাখিদের মধ্যে একটি অন্যতম পাখি। এটি বেশিরভাগ আফ্রিকাতেই পাওয়া যায়। আপনারা জেনে অবাক হবেন, এটি হরিণ, ভেড়া, বানর এবং চতুষ্পদ প্রাণীদের মধ্যে বেশিরভাগ প্রাণীদেরই এটি শিকার করে থাকে। এটি ঈগলের একটি প্রজাতি যেটার মাথায় রাজার মুকুটের মতো একটি অংশ রয়েছে এবং এটি বানরদের বেশিরভাগ শিকার করে থাকে। কিছু লোকেরা এর বাসার মধ্যে বানরদের মাথার খুলি পায় যেটা ড্যামেজ হয়েছিল, অর্থাৎ এর পাঞ্জায় এত শক্তি যে এটি খুলি পর্যন্ত ছিদ্র করে দিতে পারে। নাম্বার 3, অস্ট্রেলিয়ান ম্যাগপাই। দোয়েল আমাদের জাতীয় পাখি, সেটা আমরা সবাই জানি এবং আমরা দেখি যে দোয়েল কতটা কিউট হয়ে থাকে। কিন্তু আপনি অবাক হবেন যে অস্ট্রেলিয়ায় দোয়েলের যে প্রজাতি রয়েছে সেটার ভয়ে সরকার পর্যন্ত মানুষকে ক্যাব বা ছাতা নিয়ে বের হওয়ার নির্দেশ দিয়ে দিয়েছিল। কারণ এদের ব্রিডিং সিজনের সময় এরা অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে যেত এবং রাস্তায় চলাচল করা বা সাইকেল চালানো লোকেদের উপর হামলা করা শুরু করেছিল। তাই এদের থেকে সাবধান করার জন্য এই নির্দেশ সরকার প্রদান করে। নাম্বার 4, দ্য গ্রেট হর্নড আউল। এটি পেঁচার প্রজাতির সবচেয়ে বড় প্রজাতি। পেঁচার এই প্রজাতি সাধারণত বদমেজাজি হয়ে থাকে। সাধারণত পেঁচা কখনোই দিনের বেলা হামলা করে না, কারণ দিনে তারা চোখেই দেখে না, কিন্তু রাতে এরা অ্যাগ্রেসিভ হয়ে ওঠে এবং এমনও ঘটনা ঘটেছে তারা মানুষের উপর হামলা করে দিয়েছে। এর ওজন মাত্র 1 কেজি, কিন্তু এর পাঞ্জার মধ্যে অনেক বেশি শক্তি রয়েছে। একটা শিকারী কুকুরের সমান এর পাঞ্জার মধ্যে শক্তি রয়েছে, যার মাধ্যমে এটা শিকারকে খুবলে ছিঁড়ে ফেলতে পারে। নাম্বার 5 হচ্ছে ঈগল। ঈগল এমন একটা পাখি যেটা বিশ্বের সকল জায়গাতেই কম বেশি পাওয়া যায় এবং এটা কত ভয়ানক একটা পাখি সেটা নিশ্চয়ই আপনাদের জানার বাকি নেই। ঈগল অনেক বড় বড় শিকারও করে থাকে, যেমন এটা বিভিন্ন দেশে চতুষ্পদ প্রাণীদের ধরে পাহাড় থেকে নিক্ষেপ করে এবং যখন তারা মারা যায় তখন ঈগল সেটিকে শিকার করে খেয়ে ফেলে। এবং যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য একটি বোনাস ভিডিও, সেটি হচ্ছে একটি রাজহংসী বা মিউট সোয়াং এটিকে বলা হয়। এটি দেখতে নিরিবিলি হলেও হঠাৎ কখন এটি যে হামলা করে দিবে তা কেউ এটিকে দেখে বুঝতে পারে না। যখন এই পাখিটি রাগান্বিত হয় তখন এর দুটো পাখনাকে ফেলিয়ে চওড়া করে ফেলে যাতে এটিকে আরো বড় দেখায়, এবং একটি ঘটনা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটি কতটা ভয়ানক হতে পারে। 2012 সালে শিকাগোতে একটি ব্যক্তি নৌকা দিয়ে যাচ্ছিল, হঠাৎ একটি রাজহংসী তার উপর হামলা করে দেয় এবং হামলা করে তাকে আহত করে এবং সে ডুবে মারা যায়। তো এই ঘটনা থেকেও আপনারা বুঝতে পারেন যে একটি নিরীহ থেকে নিরীহ পাখিও কতটা ভয়ানক হতে পারে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আপনাদের সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।